অর্জুন জননী। অর্জুন জননী বটে, তাই মনে গণিত দেশ করিও না বৎস। আজও মনে করে অস্ত্র পরীক্ষার্থী হস্তিনানগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে। নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবদিত তরুণের মতো যবনিকা অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কেশে অভাগিনী অতৃপ্ত স্নেহক্ষুধার সহস্র নাগিনী জাগায় জর্জর বক্ষে। কাহার নয়ন তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন? অর্জুন জননী সেজে জমি কৃপ আসি, তোমার পিতার নাম সুধালেন হাসি, কহিলেন রাজকুলে জন্ম লোকে যার অর্জুনের সাথে যুদ্ধে নাহি অধিকার। আরক্ত আনত মুখে নাম রহিল বাণী, দাঁড়ায় রহিলে সেই লজ্জা পাথারি। দহিল যাহার বক্ষ অগ্নি সমতেজে, কেশে অভাগিনী অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য, তখনই তোমার অঙ্গরাজ্যে করিল অভিষেক। ধন্য তাই মোর দুই নেত্র হতে অশ্রুবাড়ির আসি, উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছ্বসিল আসি অভিষেক সাথে। হেন করে করি তর রঙ্গ মাঝে বসিলেন সুত অধীরক আনন্দ বিহ্বল। তখন সে রাজ সাজে কুতূহলী জনতার মাঝে, অভিষেক সিক্ত শির লুটাই চরণে, সুত বৃদ্ধে প্রণমিলে পিতৃ সম্ভাষণে। ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কার দিল। শিরক্ষণে পরম গরমে বিন্দে বলেছে তোমারে পবিরমণি আসিছিল। আমি সেই অর্জুন জননী। প্রণমী তোমারে আর্যে, রাজমাতা তুমি। কেন পিতা একাকী? এ যে রণভূমি, আমি পুরুষ সেনাপতি। পুত্র ভিক্ষা আছে, বিফল নাকি যেন। ভিক্ষা মোর কাছে? আপন পৌরুষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার। এসেছি তোমার নিতে, কোথা লবে মোরে? তৃষিত বক্ষের মাঝে লবমাতৃ করে। পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী। আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান? সর্বোচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে। জ্যেষ্ঠ পুত্র তুমি, কোন অধিকার বলে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃস্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনে কহ করে? দ্রুত করে না হয় বিক্রয়, বাহুবলে নাহি হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান। পুত্র মনে বিধাতার অধিকার লয়ে এই ক্রোড়ে এসেছিলি একদিন। সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে। সকল ভাতার মাঝে মাতৃ অঙ্কে মম লহ আপনার স্থান। শরীর স্বপ্ন সম দেবী দেবী তোমার বালক। অন্ধকার ব্যাপিয়াছে দিক বিদিকে, লুপ্ত চারিধার শব্দ কিনা ভাগীরথী। গেছো মোরে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্তৃত আলয় চেতনা প্রত্যুষে। পুরাতন সত্য সমতব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্ত মম। অস্ফুট শৈশব কাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার আমারে ফেরিছে আজি। রাজমাতা ওই সত্য হোক
স্বপ্ন হোক এসো স্নেহময়ী, তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোকমুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরেছি নিশিত স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমার। কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ, অগ্নিবিরায় মূর্তি বিষার্ত উৎসুক স্বপনের ছিন্ন করি। সেই স্বপ্ন আজি এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি, সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে। হ্যাঁ দেবী, পরপারে পাণ্ডব শিবিরে চলিয়াছে দীপালো, এপারে অদূরে কৌরবের মুন্দুরায় লক্ষ অষ্টপুরে খর শব্দ উঠিছে বাজিয়া। কালি প্রাতে আরম্ভ হইবে মহারণ, আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর। মোর নাম তার মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া, চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ভাই। তবে চলে আয় বৎস, তুমি চলে আয়। যাবো মাত, চলে যাব, কিছু শুধাবো না, না করি সংশয়, কিছু না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে। নাহি বাজে কানে যুদ্ধ ভেরি জয় শঙ্খ, মিথ্যা মনে হয় রণহিংসা বীর খ্যাতি জয় পরাজয়। কোথা যাব বলি চলো। ওই পরপারে যেথা জ্বলিতেছে দীপ স্তব্ধ স্কন্ধাগারে, পাণ্ডব বালকাতাতে। কোথা মাতৃহারা মা হইবে চিরদিন, কোথা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগি, সুন্দর উদার তোমার নয়নে। দেবী কহ আরবার আমি পুত্র তব, পুত্র মোর কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে, কুলশীল মানহীন মাতৃনেত্রহীন অন্ধ হয়ে অজ্ঞাত বিশ্বে। কেন চিরদিন ভাসাইয়া দিলে মোরে অবজ্ঞার স্রোতে, কেন দিলে নির্বাসন ভ্রাতৃকুল হতে, রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে। তাই শিশুকাল হতে টানছে দোহারে, বিগড় অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে। ভ্রান্ত নিরুত্তর লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর, পরশ করিছে মোরে সর্বাঙ্গে নীরবে, মুদিয়া দিতেছে চক্ষু। তবে কহিও না কেন তুমি ত্যাজিলে আমারে। বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃস্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ। সে কথা দিও না উত্তর, কহ মনে আজই কেন ফিরাইতে আসিয়াছ প্রণে। হে বৎস, ভৎসনা তোর শত বজ্র সম, বিদীর্ণ করিয়া দিকে হৃদয় মম খণ্ড করি। ত্যাগ করেছি করে সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে, তবু মোর চিত্তপুত্রহীন। তবু হায় তোরই লাগে বিশ্ব মাঝে, বাহুল খায় খুঁজিয়া বেড়াই তোরে। বঞ্চিত যে ছেলে তারই তরে চিত্ত মোর দীপ্ত দীপ্ত জেলে, আপনারই দগ্ধ করে করিছে আরতি বিশ্ব দেবতা। আমি আছি ভাগ্যবতী, পেয়েছি তোমার দেখা। যবে মুখে তোর একটি ফুটেনি বাণী, তখন কঠোর অপরাধ করিয়াছি। বৎস সেই মুখে ক্ষমা কর কুমাতার, সেই ক্ষমা মুখে ভৎসনার চেতে যে জলকরণ, পাপ দগ্ধ করে মনে করুক নির্মল। মাত দৃঢ় পদধূলি
দেহ পদধূলি লহত্রু মোর। তোরে রব বক্ষে তুলি সে সুখ আশায় পুত্র আসে নাই তারে ভিড়াতে এসেছি তোরে নিজ অধিকারে সুতপুত্র নব তুমি রাজার সন্তান দূর করে দিয়া বৎস সর্ব অপমান এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা মাতো সুতপুত্র আমি, রাধা মোর মাতা, তার যে নাহি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করি কারে। রাজ্য আপনার গহবরে করি লাভে বৎস উদ্ধার ধরাবেন ধবল ব্যজন যুধিষ্ঠে ভীম ধরিবেন ছত্র ধর্ম পুরোহিত থাকিবেন বেদমন্ত্র তুমি শত্রুচিত অখণ্ড প্রতাপে রবে বান্ধবের স্বরে নিঃস্বপত্ন রাজ্য মাঝে রত্ন সিংহাসনে সিংহাসন যে ফিরালো মাতৃস্নেহ পাশ, তাহারে দিতেছ মাত রাজ্যের আশ্বাস। একদিন যে সম্পদে করেছ বঞ্চিত, সে আর ফিরায় দেওয়া তব সাক্ষাৎ। মাতা মোর, ভ্রাতা মোর, মোর রাজকুল এক মুহূর্তেই মাত করেছ নির্মূল মোর জন্মক্ষণে। সুত জননীরে ছড়ি আজ যদি রাজ জননীরে মাতা বলি, কুরুপতি কাছে বদ্ধ আছি যে বন্ধনে, ছিন্ন করে ভাই যদি রাজ সিংহাসনে, তবে ঠিক মোরে। বীর তুমি পুত্রবোন ধন্য তুমি হায় ধর্ম কি সুকঠোর দণ্ড তব সেই দিন কি জানিত হায় ত্যাজিলাম যে শিশুর পুত্র অসহায় সে কখন বলবীর জননী কোথা হতে ফিরে আসে একদিন অন্ধকার পথে আপনার জননীর কোলের সন্তানে আপন নির্মম হস্তে অস্ত্র অসিহানে একই অভিশাপ মাতো করিও না ভয়, কহিলাম পাণ্ডবের হইবে বিজয়। আজি এই রজনীর তীরের ফলকে প্রত্যক্ষ করিল পাঠ নক্ষত্র আলোকে ঘোর যুদ্ধ ক্ষণ। এই শান্ত স্তব্ধ ক্ষণে অনন্ত আকাশ হতে পশিতেছে মনে জয়হীন চেষ্টার সঙ্গী, আশাহীন কর্মের উদ্যম। দেখিতেছি শান্তিময় শূন্য পরিণাম। যে পক্ষের পরাজয় সে পক্ষ ত্যাজিতে মনে করোনা আহ্বান। জয়ী হোক রাজা হোক পাণ্ডব সন্তান, আমি রব নিষ্ফলের হতাশের দলে। জন্মরাত্রে ফেলে গেছ মোরে ধরাতলে, নামহীন গৃহহীন আজিও তেমনি আমারে নির্মম চিত্তে ত্যাগ জননী। দীপ্তিহীন কীর্তিহীন পরাভব পরে, শুধু এই আশীর্বাদ দিয়ে যাও মোরে। জয় লোভে যশ লোভে রাজ্য লোভে ওই বীরের সদ্গতি হতে ভ্রষ্ট নাহি হোক।